আসসালামু আলাইকুম। আমি একে মাহতাব হোসেন, জমিদার বাড়ির বাতি গল্পের বাকি অংশগুলো নিয়ে আজ আপনাদের সাথে তুলে ধরব। রাসেল ভাইয়ের এই গল্পটি আমি যখন শুনি আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। তাই আজ গল্পে কোনো বিলম্ব না করে এখনই আমি গল্পে চলে যেতে যাচ্ছি, সঙ্গেই থাকুন। রাসেলের ঘরে ঘুম থেকে উঠে আমি যখন বালিশটি জড়িয়ে ধরে শুয়ে আছি, তখন আমার মিশুর কথা খুব মনে পড়ছে। কই, মিশু তো নেই। ঘুম থেকে উঠে পাখির ডাকে আমি হাঁটতে হাঁটতে বারান্দার দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু তখন হলো এক নতুন বিড়ম্বনা। দিনের আলো আর রাতের অন্ধকার কেমন যেন ফ্লিকার করছে, মানে ক্রমবর্ধমান ভাবে এটি রাত এবং দিন আমার চোখের সামনে বারবার আগমন হচ্ছে। আমি বুঝতে পারছি না রাত না দিন। আমার কাছে মনে হচ্ছে দিন, হঠাৎ করে রাত, আবার মনে হচ্ছে রাত, হঠাৎ করে দিন। এটা রাত এবং দিনের যে খেলা আমার চোখের সামনে হচ্ছে, সেটার মধ্যবর্তী সময় ক্রমশই ক্ষীণ হয়ে আসলো এবং একটা সময় আমি ভয়ে চোখ বন্ধ করতেই টের পেলাম সে পাখির ডাক আর নেই। ঝিঝি পোকার ডাকে আমার কান ভরে এলো। চোখটি খুলতে দেখি গাঢ় অন্ধকার। দূর থেকে সেই মিশুর আওয়াজ আবার আমার কানে ভেসে এলো। আমি কথা এবং স্বপ্ন দুটি মিলিয়ে ফেললাম। কোনটা যে সত্য কোনটা যে মিথ্যা কিছুই বুঝতে পারলাম না। না বুঝতে পেরে আমি উঠে বসলাম। উঠে বসে আমি আবার দাঁড়িয়ে গেলাম। এবার আমার হাঁটার পালা। কিন্তু আমি হাঁটছি না, কারণ ঘটঘটে অন্ধকারে যদি পা পিছলে পড়ে যাই তখন একে তো ময়লা হবই, আর বাসায় যাবো কিভাবে। যাই হোক, দূরে জোনাকির কিছু আলো আমার চোখে পড়ল। সেই আলো আমাকে কিছু একটা বলতে চায়। জোনাকির আলোগুলো ফলো করতে করতে দেখি তাল গাছের উপর থেকে সুন্দর ফ্লাড লাইটের মতো আলো মাটিতে পড়ছে। আমি সেদিকে এগিয়ে গেলাম। এগিয়ে যেয়ে দেখি সেই লাইটটি জোনাকি পোকার আলো নয়, সেটি কিসের আলো আমি বলতে পারবো না, কিন্তু সেই আলোটি মিশুই জ্বালিয়ে রেখেছে, ঠিক যেন রাসেলের মতো। সেই আলো দিয়ে আমাকে পথ দেখাচ্ছে। আমি গভীর ভাবে সেই আলোর দিকে তাকিয়ে আছি। আমার আর কিছু মনে নেই। দেখলাম মিশু এগিয়ে আসছে আলোর সাথে নিয়ে। এই আলো যে কতটা ভয়ঙ্কর, কতটা অন্ধকার তা বুঝিয়ে বলা আমার পক্ষে সম্ভব নয়। আমি আবার আবেগে অজ্ঞান হয়ে গেলাম। দেখলাম সকাল হয়ে গেছে। ঘুম থেকে উঠে সেই রাসেলের কোলবালিশ ধরেই আমি শুয়ে আছি, কিন্তু এবার মিশু আমার পাশে। মিশু আমার দেখে আর একটু হাসে। আমি লজ্জায় চোখ গুটিয়ে নিই। আমার আর কিছু মনে নেই, আর কিচ্ছু মনে নেই। খুঁজে পাবো না চাঁদের আলো তুমি কখনো